নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, এটা পার্ট 2 ভিডিও। কারণ এর আগে আমি এই ভিডিওটা দিয়েছিলাম, শর্টস ভিডিওর মাধ্যমে দিয়েছিলাম। তো এটার সমস্যা ছিল যে ইঁদুরে সব কিছু তার কেটে দিয়েছিলো ভিতরে। বেসটা আমি ঠিক করে দিয়েছি, বেসটা আপনাকে দেখিয়ে দিচ্ছি একবার। এই দেখুন, এই হচ্ছে বেস। নতুন করে পর্দা লাগিয়ে একদম কয়েল পেপার সব কিছু লাগিয়ে নতুন করে দিয়েছি। এবং একবার আপনাদেরকে চালিয়ে দেখাবো। এই আমি অন করলাম, স্ট্যান্ড বাই করছি। এবার মেমোরিটা লাগাবো। দেখতে পাচ্ছেন মেমোরিটা ব্লিঙ্ক করছে। এবার আমি সাউন্ডটা আপনাদেরকে শোনাবো একবার। তো বন্ধুরা, ভালো লাগে তাহলে বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই।